সবসময় সর্দি কাশি লেগেই থাকে। কাশি মূলত 3 রকমের হয়ে থাকে। একটাকে বলা হয় ড্রাই কফ, যখন আপনি কাশবেন আপনার গলা থেকে যদি একেবারে কফ টফ না ওঠে তাকে ড্রাই কফ বলা হয়। একটা হচ্ছে ওয়েট কফ, যেটাকে বলা হচ্ছে যখন আপনি কাশছেন আর গলা অথবা আপনার নাক দিয়ে যখন দলা দলা কফ অথবা মিউকাস বার হতে শুরু করে সেটাকে ওয়েট কফ বলা হয়। আর একটা হচ্ছে দম লাগা কাশি বলা হয়। আপনার গলা অথবা বুকে কফ অথবা মিউকাস জমে থাকার ফলে আপনার কাশির সময় যে একটা যে দম লাগা ভাব হয় সেটাকেই বলা হচ্ছে দম লাগা কাশি। তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে ভালো দম লাগা কাশির সিরাপ, গ্রিলিন্টাস এলএস সিরাপকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই সিরাপ সম্পর্কে সব কিছু। তো এটি তৈরি করেছে ওয়ার্ডেক্স ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড এবং ল্যাবরেটরিজ গ্রিফন প্রাইভেট লিমিটেড। এর দাম রাখা হয়েছে প্রতি 100 ml এর 95 টাকা 23 পয়সা। আর এর মধ্যে আছে দেখতে পাচ্ছেন লিভোসালবুটামল সালফেট আছে। এটি হচ্ছে একটি ব্রঙ্কোডাইলেটর, যেটি আপনার গলা অথবা আপনার বুকে কফ জমে থাকার ফলে, আপনার শ্বাসনালীতে কফ জমে থাকার ফলে আপনার যে শ্বাস নিতে যে কষ্ট হয় এই শ্বাসকষ্টটাকে দূর করে। এটি মূলত আপনার যে শ্বাসনালীটাকে প্রশস্ত করে বাইরে থেকে শ্বাস নিতে সাহায্য করে আপনার যে শ্বাসকষ্ট হয় শ্বাসকষ্টটাকে দূর করে। তারপরে এর মধ্যে আছে দেখতে পাচ্ছেন অ্যামব্রক্সাল হাইড্রোক্লোরাইড আছে। অ্যামব্রক্সাল হাইড্রোক্লোরাইড হচ্ছে একটি মিউকোলাইট, মানে আপনার যে গলা বা বুকে যে একটা কফ জমে আছে সেই কফটাকে আস্তে আস্তে এই কফের পরতটাকে নাক দিয়ে অথবা গলা দিয়ে বাইরে বার করে দিতে দিতে আপনার গলায় যে কফ জমে আছে সেই কফটাকে পুরোপুরি বাইরে বার করে দিয়ে আস্তে আস্তে কাশিটাকে ভালো করে দেয়। তারপরে এর মধ্যে আছে দেখতে পাচ্ছেন গুয়াইফেন্সিন আছে। তো গুয়াইফেন্সিন মেনলি আপনি যখন দেখবেন আপনার যখন কফ যখন জমে যায় তখন দেখবেন আপনি নাক অথবা গলা টানলেও কফ বাইরে বার হয়ে আসতে চায় না। গুয়াইফেন্সিন মেনলি কাজটি করে এটি যে আপনার কফটাকে আস্তে আস্তে নরম করতে সাহায্য করে। তো নরম করার ফলে সহজে আপনার গলা অথবা নাক দিয়ে কফটা বাইরে বার হয়ে চলে আসে এবং আপনার কাশি অথবা সর্দিটা সহজেই ভালো হয়ে যায়। তো মনে রাখবেন এই ধরনের দম লাগা কাশির সিরাপ সবসময় মূলত ভর্তি পেটে ব্যবহার করতে হয়। কক্ষনো মনের ভুলেও খালি পেটে ব্যবহার করবেন না, কারণ এর মধ্যে যে লিভোসালবুটামল সালফেট আছে এই লিভোসালবুটামল সালফেট হচ্ছে আপনি যদি খালি পেটে ব্যবহার করেন তো আপনাকে একটা কাঁপ ধরিয়ে দেবে। বিশেষ করে এই ধরনের দম লাগা কাশি মূলত বয়স্ক লোকজনদেরই হয়ে থাকে। 55 বছর অথবা 60 বছরের পরে যারা বয়স্ক আছে তাদেরই এই ধরনের আর কি কাশি হয়ে থাকে। তো তারা একেবারেই ব্যবহার করবে না খালি পেটে। তারা যখনই ব্যবহার করবে অবশ্যই ভরা পেটে ব্যবহার করবে খাওয়ার পর। তো এটি 5 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এটি নয়। এটি 5 বছর থেকে 10 বছর বাচ্চাদের জন্য, যার যেমন শ্বাসকষ্ট হবে প্রয়োজন মাফিক বিশেষত 5 ml করে 3 বার খাওয়ার পরে ব্যবহার করবেন। 10 থেকে 18 বছর পর্যন্ত বয়সের জন্য এটি 7.5 ml করে দিনে 3 বার খাওয়ার পরে ব্যবহার করবেন এবং 18 বছরের পরে 10 ml করে দিনে 3 বার খাওয়ার পরে ব্যবহার করবেন। আর এর সঙ্গে প্রয়োজন অনুপাতে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট এবং অ্যান্টিবায়োটিক ক্যাপসুল নেবেন এবং অবশ্যই উপকার পাবেন। মনে রাখবেন প্রথমে আপনি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট অথবা অ্যান্টিবায়োটিক ক্যাপসুল ওটা খাবেন, তারপরে এই সিরাপটা খাবেন। সিরাপটা খেয়ে 1 ঘন্টা কিচ্ছু খাবেন না। তবে আরেকবার বলছি, এই সিরাপটা কখনও খালি পেটে খাবেন না। খালি পেটে খাওয়া যায়ই না একেবারে। পেট ভরে ভাত খেয়ে তারপরে এই সিরাপ খেতে হয়। ব্যবহার করুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।